बोलिए 150 টাকা পিস। 150 টাকা পিস। 150 টাকা পিস এই বাচ্চা দাম বলতে বললো বললাম। বলো কত দেবো বলো, তুমি দাম বলবো তো। ওটা হোয়াইট পেকিং এ বললো দাম বলতে আমি বলবো। কত করে হবে? কত করে বলে 60 টাকা করে না? 60 টাকা করে হবে? 60 টাকা করে ঘাস কাটার দাম ওঠেও না তো 10 টাকা। 60 টাকা করে হবে কি? হবে? ছোটগুলো হবে, ছোটগুলো ছোটগুলো কত? 60 টাকা পিস দেবো। দুধ খায় এখন। হ্যাঁ কোনগুলো? এখনো দুধ খায়। সবাই দুধ খায়, আমরা এখনো দুধ খাই। হ্যাঁ ছোটগুলো কত? হবে কি? छोड़ दिया जाए, दौड़ी को छोड़ दिया जाए। এই দেবা দেবা পরে দেবো। 60 টাকা মাল দেখাও একটা। ওটা দেখাও, ওটা দেখাও। দারুণ খাঁচা, সুন্দর। এটা চাদরানো খাঁচা, তাই তো? ও এইটা চাদরানো খাঁচা, এটা হচ্ছে ধাপড়ি খাঁচা। সবাইকে গুড মর্নিং। এখন হচ্ছে সময় 6টা, আর আমি এখন রওনা করব বিননগর হাটের উদ্দেশ্যে। কারণ হচ্ছে আরিফ আজকে হাটে যেতে পারবে না বিশেষ একটা কারণে। তো আরিফের কিছু হাঁস মুরগি বা কিছু বাচ্চা আছে, সেগুলোকে আমাকে বিক্রি করতে হবে। এবং আমি চিন্তা ভাবনা করেছি যে আমার ফার্ম থেকে কিছু জিনিস নিয়ে যাব, মানে কিছু হাঁস মুরগি নিয়ে যাব বিক্রয়ের জন্য, যেহেতু আমি ওখানে টাইম আজকে দেবই। তো বন্ধুরা চলুন আজকে যাবো বিননগর হাটে, খুব মজা করবো। অনেকদিন পরে বিননগর হাটে যাচ্ছি, সবার সাথে দেখা হবে, খুবই আনন্দ পাবো এবং সবাই আনন্দ পাবে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা জুড়ে। আমি এখন আমার যেগুলো নেওয়ার মতো সেগুলো আমি এখন প্যাকিং করে নিই, তারপরে হাটে গিয়ে ডাইরেক্ট দেখা হবে। ওকে, তো চলুন যাওয়া যাক। সবাইকে স্বাগতম বিননগর পৌরসভা। বন্ধুরা বিননগরটা কিন্তু পৌরসভা এরিয়া, আর প্রায় কাছাকাছি চলে এসেছি হাটের। আর আমার আগেই কিন্তু আরিফ পৌঁছে গেছে। আরিফ এসেছে হচ্ছে কিছু হাঁসের চিক্স নিয়ে, সেগুলো বিক্রি করবে। তো আরিফ ফোন করেছিল যে আমি পৌঁছে গেছি। আমি বললাম একটু রেস্ট করো, এসছে এত দূর থেকে, হোল্ড করো, আসছি। তো আর মাত্র আমি 1 থেকে 1.5 কিলোমিটার মতো বাকি আছে বিননগর হাট, প্রায় চলে এসেছি। এখন সামনে গিয়ে হাই রোড, দেখা যাক। প্রায় আমি 6 মাস, অনেক দিন পরে আসলাম। আর লাস্ট যে বিননগর হাটের যে ভিডিওটা দিয়েছিলাম সেই হচ্ছে আমার লাস্ট আসা। মোটামুটি মাসখানেক কি মাস 2 হয়ে যাবে, আই থিঙ্ক, কি অত সঠিক মনে পড়ছে না। তো প্রায় চলে এসেছি, খুব উৎসুক, মনের মধ্যে উৎসুক হচ্ছি যে অনেকদিন পরে যাচ্ছি, পুরনো সবার সাথে দেখা হবে, ভালো লাগবে। তো আপনারা এনজয় করতে থাকুন। আর সত্যি কথা বলতে কি, মানে খুব সিমসাম পরিবেশ বিননগর পৌরসভাটা। রানাঘাট পৌরসভা তো মানে অনেক দিন কাটিয়েছি। ইভেন রানাঘাট আমাদের গোল্ডেন জুয়েলারি শপ আছে। তো এই বিননগর পৌরসভাটা যে এত সুন্দর, মানে অ্যাকচুয়ালি এটা গ্রাম সাইডের মধ্যে একটা পৌরসভা, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, দারুণ লাগে। তো আপনারা যদি কোনোদিন দূর দূরান্ত থেকে আসেন, এখানে দেখার দর্শনীয় অনেক কিছু আছে। পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কী কী দেখার মতো এখানে আছে। তুলাশঙ্কর মন্দির আছে, পাগলা বাবার মন্দির আছে। এই হচ্ছে রানাঘাট কৃষ্ণনগর হাই রোড, বাতকুল্লা হয়ে, তাহেরপুর হয়ে। তো চলে এসেছি প্রায় আন্ডার অফ দ্য মার্কেট, প্রায় হাটের মধ্যে পৌঁছে গেছি। বন্ধুরা এইটা হচ্ছে পাখি এবং পায়রার হাট, এইটা। এবং এর পরের স্টপেজ হচ্ছে আমার হাঁস মুরগির হাট, যেখানে শুধুমাত্র হাঁস মুরগি এবং সমস্ত প্রজাতিই কিন্তু বিক্রি হয়। তো এটা স্পেশালি করা হয়েছে হচ্ছে মুরগির জন্য। আপনার জন্য গিয়ে সেট বন্ধ। ওকে।
চলে এসেছি ফাইনালি। এখনও জমজমাট হয়নি। প্রথমে দেখতে পাচ্ছি সুভাষদা কাকা। সুভাষদা কাকা চলেন। এই মাল তো এখানে। মাল তো এখানে। আরে ভাই, আরে কে? কি জায়গাটা ইট দিয়ে দিয়েছে নাকি? হ্যাঁ, সাপোর্ট দেওয়ার জন্য। সাপোর্ট দেওয়ার জন্য আবার ইটও আবার নিয়ে ঘুরতে হচ্ছে। হয়েছে। ইটও নিয়ে ঘুরতে এই হচ্ছে। বাঁধতে আমার লেগেছে 1 ঘন্টা। বহুত দিন পরে। খরগোশ কটা নিয়ে নাও সুভাষদা কাকা। কত করে বলছে বাচ্চা? কটা আছে? সব কিছু খায় তো? 3, 3, 6, 3, 9, 10, 11, 12টা থাকার কথা। একটা কি পড়ে গেল না? ভালো কালার ভালো। কালার কালার ভালো না, সব কালো মা। কালো সাথে 2, 3, 4, কয়টা আছে? 5, 6, 7, 8, 9, এই 10টা থাকার কথা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10টা আছে না? 11টা থাকার কথা। একটা পড়ে গেছে তাহলে। রাস্তায় পড়ে গেছে? হ্যাঁ, গালাগালি দিস না। এই গালাগালি দিবি না। হ্যাঁ, বলছো বাচ্চা? বলিয়ে বলো। 150 টাকা পিস। হ্যাঁ? 150 টাকা পিস। 150 টাকা পিস এই বাচ্চা? দাম বলতে বললে বললাম। 150 টাকা। বলো কত দেবো বলো। আরে কি তুমি দাম বলবো তো। ওটা হোয়াইট পেকিং। এ বললো দাম বলতে। আমি বললাম কত করে হবে? কত করে বলে? 60 টাকা করে নাও। 60 টাকা করে। হবে? 60 টাকা করে ঘাস কাটার দাম ওঠবে না তো সুভাষদা কাকা? 60 টাকা করে হবে কি? হবে? ছোটগুলো হবে। ছোটগুলো কতগুলো কত? 60 টাকা পিস দেবো। দুধ খায় এখন। হ্যাঁ, কোনগুলো? এখনো দুধ খায়। সবাই দুধ খায়, আমরা এখনো দুধ খাই। হ্যাঁ, ছোটগুলো কত? হবে কি? ছড়ে দেওয়া যায়, দড়ি করে ছড়ে দেওয়া যায়। এই দেবা দেবা। গড়ে দেবো, গড়ে দেবো বাবা, গড়ে দেবো। ছোটগুলো তাহলে দিয়ে দাও। ছোটগুলো চাহিদা বেশি। দেবা কি? দেখো একটু ছেড়ে দাও, আগে নামাতে দাও। ওই মালিক আছে, দিয়ে দাও 60 টাকা করে যাও। মালিক আছে। দেখ। ঠিক আছে গো। आगे देखे ना हमारा मालिक क्या बोलता है। চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি সব খাবে। তুমি কটা পর্যন্ত আছো? তুমি যদি থাকো আমি চলে যাবো। তুমি যদি থাকো আমি চলে যাবো। কি কাজ হয়েছে? কাজ আমি করে দেবো গিয়ে। যা আছে আছে, আমি দেখি মালটাকে নামায় না। দাঁড়াও, একটু নামাতে দাও। অত হুটোপাটা করলে হয়? হ্যাঁ, হ্যাঁ, 1-1.5 ঘন্টা থেকে আর কি হবে? আরিফের বিয়ে ঠিক হয়ে গেছে তো? আরিফের বিয়ে ঠিক হয়ে গেছে। তুমি আইটেম দেখো, আইটেম দেখো। আমি যা কাদা করে বসে হাসলে হবে না। না না, হাসলে খরচা আছে। গাড়িটা রেখে আসি, বাড়ি চলে যাচ্ছি। কি পেছনে? পেছনে কি বসবো নাকি? না, আমরা যদি বসি হ্যাঁ, দেখে সাইডে ঘুড়ি বাঁধার। দেবো বলে মাল কিনা হলো আমি দিয়ে চলে যাচ্ছি। বরুণ দা কি নেবে? হ্যাঁ, বরুণ কি নেবে? বরুণ বরুণ নেবে মেলজিংগুলো 1 টাকা।
সামান টাকা কেনার ছিল কি? বিমান কত নিবি? 80 খাবার টাবার আছে তো কিছু? সবই আছে, তুমি শুধু দিয়ে দেবো। একই দেবেন? হ্যাঁ, এই একবারই দেবো। এটা অন্যরকম হয়ে যাবে। দেখো একটু তোমার একটু দিন। হ্যাঁ তোমার টাকা একটু বাস। এবার সামনের দিকে তো হাতগুলো তো হেভি লাগছে সোহেল টাকা। হ্যাঁ তোমরা দেখে ফেলেছি। হেভি ডাকে হেভি ডাকে। চলো চলো সামনে আসো, ওইদিকে আসো, ওইদিকে গেটে দেখি কেমন উঠেছে। এখন দেখতো না। উঠেছে ভালো। দেখি কেমন উঠেছে। তোলো তোলো, তুমি খাঁচায় তোলো মালটা। কি রে ভাই? টাকা মাল কিনে তোমার 5 টাকা লাভের কথা। 75 টাকা দিয়ে কিছু না, 100 টাকা কিনছি আমি, দেখতে গেছি বলো। এই তাহলে রেটটা একবার বলে আমার মনে নেই। ওই বাচ্চা বাচ্চা একই বাচ্চা তাই তো? একই বাচ্চা। এটা ওই নিম্ন ওই হাইস্ট যা বেঁচে পারবে। যা বেচে পড়া যায়। হ্যাঁ এটা নিম্ন। নিম্ন যদি আমি 500 কেজি নেই 200 টাকা কেজি। আচ্ছা, ওর কম হবে না। আর ওর দিয়ে যা বেচে পারি উদ্যোগ যা বেঁচে পারবে। 500 600 1000। 1500। আর এটা হচ্ছে সব কটা সব দাম নিলে আছে 130 টাকা পিস। আচ্ছা এক একটা নিলে 40 এর কই নিচে নেই। ছবি কই? ঠিক আছে? আচ্ছা। আর এই হোয়াইট আর এগুলো 30 টাকা পিস। 600 টাকা বেশি হবে। এগুলো 30 টাকা নিম্ন, এগুলো নিম্ন 30 টাকা পিস। নিম্ন 30 টাকা পিস। তোমার ওকে এখন কি করবো, টাকাই হচ্ছে না। শুধু ওই ঝুড়ি তো খালি শুধু। এই তাহলে বিকালে যাবো মেশানতে? ঠিক আছে, কটা নাগাদ যাবো? না কটা নাগাদ যাবো? ওই লোকের সাথে কথা বলছো? কটার সময় যাবো? ঠিক আছে। ওই লোকের সাথে কথা বলছো? আপনি কিছু বলবেন? ওই লোকের সাথে কথা বলছো? কোন লোক? ওই সোনালি। হ্যাঁ বলে চলে গেছে। কি বললো? নিয়ে আসবো? ও পড়তে হবে না, ঠান্ডা লাগা মাল। হ্যাঁ ঠান্ডা লাগা মাল বললো, কে বললো? খবর পেলাম। দাদা আমি আছি। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমার দোকান। মোটামুটি সব বিক্রি হয়ে গেছে, সব খালি হয়ে গেছে। এখানে কিছু চেনার বাচ্চা আছে 2 4 6 7টা মতো, 30টা আনা হয়েছিল। আর এখানে হোয়াইট পেকিং আছে, হোয়াইট পেকিংগুলো এখনও অনেকগুলো আছে, বিক্রি হয়নি। এখানে কিছু সোনালি আছে, আর বাদ বাকি দেশি যে বাচ্চাগুলো ছিল সব বিক্রি হয়ে গেছে। মোটামুটি হাট এখন প্রায় শেষের দিকে। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করব। আর চলুন একটু পাখির হাটটা ঘুরে নিয়ে আসি। আর এটা হচ্ছে ঝুড়ির হাট। দেখে নাও আমার ভেস্টটা, আমি ঝুড়ি বিক্রি করি। এটা হচ্ছে আমাদের ডন বাবু, ম্যানেজার। এই একটা খাঁচা দাও, 60 টাকা দামের খাঁচা, একদম সস্তায় খাঁচা পাবেন এখানে, একদম সস্তায়। এই যে সঞ্জয় বাবু, মাত্র 60 টাকা করে বাঁশের ঝাঁপি। এই 60 টাকা মাল দেখাও একটা, ওটা দেখাও, ওটা দেখাও, দারুণ খাঁচা, সুন্দর। এটা চাদরানো খাঁচা তাই তো? ও এইটা চাদরানো খাঁচা, এটা হচ্ছে ধাপড়ি খাঁচা। সরি গাইস, একটু মজাক করলাম। তো এটা হচ্ছে
পৌরসভা আন্ডারের জল দেখতে পাচ্ছেন, খুব স্পিডে জল আছে। ও মা, ও স্টপ। আর এইখানে হচ্ছে কাঁচড়া ফেলা হয়, এই হচ্ছে জলের ট্যাঙ্কি, ঠিক ওইখানটা দেখতে পাচ্ছেন। পায়রার হাট, এখন কিন্তু হাটটা প্রায় শেষের দিকে, মানে এখন দুপুর হয়ে গেছে, বাড়ির উদ্দেশ্যে রওনা করবো। তো বন্ধুরা এখানে এসে আপনারা খাবারের দোকানও আছে, কচুরি, ডিম সিদ্ধ খুব সুন্দর ফেমাস, এটা ওখানে খেতে পারেন। আর ওই দিকটাতে আছে ছাগলের হাট, এর আগের ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে, তো আজকে আবার নতুন করে দেখানোর তেমন কিছু নেই। এটা হচ্ছে পায়রার হাট, এই পর্যন্ত মোটামুটি এই পর্যন্ত কিন্তু পায়রা হাটটা বসে, এখন প্রায় শেষের পথে ভেঙে গেছে। তো অতটা পায়রার হাটের সম্পূর্ণ রিভিউ কিন্তু দেখাচ্ছে না, কারণ হচ্ছে এখানে সমস্ত ধরনের পাখি, পায়রা সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং এইখানে সবথেকে বড় ফেসিলিটি, যেটা আমি অন্যান্য হাটে কিন্তু উপলব্ধি করতে পারিনি এখনও পর্যন্ত, কারণ পশ্চিমবাংলার বিভিন্ন হাটে কিন্তু আমি ভিজিট করেছি। এখানে দেখতে পাচ্ছেন পুরুষ পায়খানা, মহিলা পায়খানা, মানে এই ফেসিলিটিটা সবথেকে বড় ব্যাপার বিননগর হাটে। এবং এটা হচ্ছে জেনারেল টয়লেট, যেখানে পুরুষরা জেনারেল টয়লেট করতে পারে। ওকে, তো এই ফেসিলিটিটা সবথেকে বড় বিননগরে, এবং এর জন্য আমি বলে থাকি যে বিননগরের হাট বাংলার সবথেকে বড় হাট। স্পেস ছোট, মানে জায়গা খুব ছোট, কিন্তু মানে এর ফেসিলিটিটা খুব সুন্দর। ওকে বন্ধুরা, তো আজকে এই দেখানোর ছিল যে আমি অনেকদিন পরে বিননগর হাটে এসেছি, মানে নিজে ব্যবসা করতে, নিজে দোকানদারি করলাম আজকে। ওকে, মোটামুটি দোকানদারি ভালোই হয়েছে, সমস্ত মাল প্রায় বিক্রি হয়ে গেছে, অল্প কিছু আছে, ওগুলো রিটার্ন যাবে, সমস্যা নেই। তো এই ছিল আজকে দেখানো, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকেন, ধন্যবাদ।